দূরে পাহাড়ের কোল ঘেঁষে এক ছোট্ট গ্রাম ছিল। নাম তার পেঁচাগঞ্জ। নাম শুনেই বোঝা যায় সেখানে সবই একটু ঘুরিয়ে ফিরিয়ে হয়। লোকেরা উল্টো হেঁটে যায়, গরুরা গান গায়, আর সবচেয়ে মজার ব্যাপার, ওখানে ছিল দুই বন্ধু, ভুদো আর খুদো। ভুদো ছিল এক মোটা গোলগাল খরগোশ, সারাদিন খায়, ঘুমায়, আর মাঝে মধ্যে কিছু আবিষ্কার করার চেষ্টা করে। কিন্তু খুদো ছিল এক চিকন পাতলা কাঠবিড়ালি, যার পকেটে সবসময় একটা ম্যাজিক পেন থাকতো আর একটা চিন্তাধারা লেখার ডায়েরি থাকতো। তারা দুজন ছিল পেঁচাগঞ্জের হাসির হিরো। তাদের একটা মিশন ছিল যে এই পেঁচাগঞ্জ গ্রামে কেউ কোনোদিন কাঁদবে না। এক সকালে যখন ভুদো ঘুম থেকে উঠল, সে দেখলো কিছু একটা অদ্ভুত, চারিদিকে একদম চুপচাপ, কেউ হেসে উঠছে না, খুদোর ঝলমলে হাসিও নেই। সে দৌড়ে গিয়ে খুদোকে ডাকলো, খুদো খুদো, পেঁচাগঞ্জে হেসে উঠছে না কেন, হাসি কোথায় গেল? তখন খুদো চোখ কচলাতে কচলাতে বলল, ভুদো, এটা তো খুব ভারী বিপদ, আমাদের হাসি মনে হয় চুরি হয়ে গেছে। তারা তখনই তাদের রহস্য চশমা, পেন্সিল, রেডিও আর হাসি পকেট নিয়ে বেরিয়ে গেল হাসি খুঁজতে। প্রথমে তারা গেল ফাঁসি বনে, যেটা ছিল একটানা হাই তুলতে তুলতে দাঁড়িয়ে থাকা একটা গাছেদের বন। ওখানে এক গাছ বলল, কাল রাতে এক ধোয়া ধরা লোক এসে এক বোতলে রংধনু হাসি ভরে চলে গেছে। মানে? ভূত চোখ বড় বড় করে জিজ্ঞেস করলো। খুদো খাতায় লিখলো, হাসি চুরি হয়েছে এক রহস্যময় বোতলে। পথে তারা পৌঁছলো অশ্রু বাগানে, যেখানে আগে ফুল হেসে ফেটে পড়তো, এখন তারা কাঁদছে। গোলাপ বলল, আমাদের হাসি চুরি হয়ে গেছে, আমাদের হাসির জাদু নিয়ে গেছে এক গোমরা রাজা। খুদো বলল, কে এই গোমরা রাজা? ফুলেরা জানালো, ও এক দুষ্টু রাজা, যে চায় সবাই চুপ থাকুক, হাসি, গান, খুশি তার সহ্য হয় না। ভুদো বলল, এই রাজাকে তাহলে খুদ আছে শিখিয়ে দিতে হবে হাসির মজা। গোমরা রাজার রাজ্যে ঢোকার আগে ভুদো আর খুদোকে পেরোতে হবে 3টি চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ না পেরোতে পারলে তারা কখনোই গোমরা রাজ্যের রাজে ঢুকতে পারবে না। প্রথম চ্যালেঞ্জ ছিল কান্নার নদী। তার মানে এই নদী পার হলেই কান্না থামে না, যত হেসে যেতে চাও তত চোখে জল এসে যায়। খুদো ডায়েরি খুলে বলল, হাসি গান গাইতে হবে উল্টো করে। তারা গাইতে লাগলো, ইল নাম জলারা তেনু কিচ, ইল পাল পাটি খাবে হি হি হিচ। নদী হেসে উঠলো, তোমরা পারবে, যাও। গোমরা রাজ্যের রাজ্যে ঢোকার দ্বিতীয় চ্যালেঞ্জ ছিল গোমরা পাথর, অর্থাৎ একটি পাহাড়ের মাথায় কিছু বিশাল পাথর, যাদের মুখ গোমরা, তারা কেউ হাসে না। ভূত পাথরকে বলল, আমি একটা জোক বলবো, হাসলে যেতে দেবা? পাথর বলল, বলো। ভূত বলল, একটা ভূত খেলতে গেল ফুটবল, বল পালিয়ে গেল, ভূত বলল, ধরো আমি নিজেই হাওয়া। এক পাথরের ঠোঁটে একটু হাসি ফুটতেই বাকিরাও হাসতে শুরু করলো। তারা দ্বিতীয় চ্যালেঞ্জও পার হয়ে গেল। এইবার হচ্ছে তৃতীয় চ্যালেঞ্জ। তৃতীয় চ্যালেঞ্জ হচ্ছে মিথ্যা আয়না। একটা আয়না ছিল, যে আয়নায় সবসময় নিজের রাগের রূপ দেখা যায়। আয়না বলে, তুমি হাসতে পারবে না, তুমি ভয়ঙ্কর। খুদো বলল, আমি জানি আমি দুর্দান্ত, আর হাসি তো আত্মবিশ্বাসের জাদু। তখনই আয়না রাস্তা দেখিয়ে দিল। তারপর 3টে চ্যালেঞ্জ অতিক্রম করে ভুদো আর খুদো পৌঁছালো গোমরা রাজার রাজ্যে। অবশেষে তারা গেল গোমরা রাজার প্রাসাদে। সে এক বিশাল কালো ঘরের ভিতরে বসে আছে কানে তুলো দেওয়া এক রাজা, যে কিনা কোনো আনন্দ দেখতে চায় না, সে হাসতে চায় না, হাসির কথা শুনতে চায় না। খুদো বলল, রাজামশাই, হাসি তো হৃদয়ের সঙ্গীত, আপনি সেটাকেই মেরে ফেলছেন। গোমরা রাজা বলল, হাসি মানে ব্যস্ততা, দায়িত্ব না নেওয়া, আমি শুধু নিয়ম চাই। ভূতো বলল, আচ্ছা একটা খেলা খেলি, যদি আপনি একবার হেসে ফেলেন তবে আমাদের হাসির বোতল ফেরত দেবেন। তখন গোমরা রাজা বলল, ঠিক আছে, কিন্তু আমি কখনো হাসি না। ভূতো শুরু করলো পেট ফুলিয়ে হাসার মতো হাঁটা। খুদো করলো রোবটের গলায় কবিতা পাঠ। তারপর তারা একসঙ্গে গাইলো, হাসো হাসো গোমরা রাজা, হাসি ছাড়া জীবন বাজা, দুঃখের দল গুটিয়ে যাক, হাসির রাজ্য আলো পাক। গোমরা রাজার চোখ কাঁপতে লাগলো, ঠোঁট কেঁপে উঠলো, এবং হা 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 সে হেসে গড়িয়ে গেল। গোমরা রাজা বলল, আমি তো বুঝতেই পারিনি হাসি এত আনন্দ দেয়, আমি ভুল করেছি। সে বোতল খুলে দিল, এক ঝাঁক রংধনু হাসি ছুটে গিয়ে ছড়িয়ে পড়লো পেঁচাগঞ্জ জুড়ে। গাছেরা আবার গান গাইতে লাগলো, ফুলেরা নাচতে লাগলো, পাখিরা সুর তুলল। খুদো আর ভুদো ফিরে এলো তাদের গ্রামে, আর সবাই মিলে বলল, যতক্ষণ ভূ থাকবে পাশে, হাসি থাকবে প্রতিটি শ্বাসে। গল্প শেষে খুদো বলল, হাসি হলো এমন এক শক্তি যা দুঃখকেও নাচিয়ে ছাড়ে, ভয়, রাগ আর গোমরা মুখ সব চলে যায় একটুখানি আনন্দে। ভুদো বলল, আর হাসতে চাইলে খুদের ডেকো, আমরা এসে যাব পেঁচার মতো উড়ে।